আম্মু তুমি আমাকে নতুন এই সাইকেলটি কিনে দাও। আরে পিকু, এই সাইকেলটা তো অনেক দাম, আমার কাছে এখন এত টাকা নাই। এমন কথা বলো না মা, আমার এই সাইকেলটা পছন্দ হয়েছে, এটা আমি নেবই। আমি এই সাইকেল কিনে দেবো না। না কিনে দিলে আমি এখানে মুরগি হয়ে বসে থাকবো। আরে এই পাগল তো আমার ইজ্জত মাটিতে মিশিয়ে দেবে, আমি এখান থেকে পালিয়ে যাই। পিকু জিদ করিস না, বাসায় যাচ্ছি, গিরে আয়, না দিলে থাক। আম্মু তো সাইকেল না দিয়ে বুদ্ধি করে পালিয়ে গেল, এখন আমি একা কিভাবে বাড়ি যাব? তোমরা লাভ ইমোজির কমেন্ট করো, তাহলে আমি বাড়ি চলে যাব।